হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি বাদাম পাটালির রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন দেখা যাক বাদাম পাটালি বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3/4 কাপ মতন বাদাম। বাদামটাকে আমরা ড্রাই রোস্ট করব। আর ড্রাই রোস্ট করার সময় কিন্তু ফ্লেমটা লো রাখবো আর কন্টিনিউয়াসলি এভাবে নাড়াচাড়া করতে থাকবো, নাহলে কিন্তু বাদামটা পুড়ে যেতে পারে। দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে আমরা গ্যাসটা বন্ধ করে দেব আর বাদামটাকে একটা থালায় ঢেলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। বাদামটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এর খোসাগুলোকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে এটাকে আমরা আলাদা করে রেখে দেব। এবার আপনারা বাদাম পাটালি যে পাত্রে বা যে পেপারের ওপর বা যে মোটা প্লাস্টিকের ওপর সেট করবেন সেই প্লাস্টিকটাকে আগে গ্রিস করে নেবেন। এটা প্রথম করবেন, তারপরে আপনারা বাদাম পাটালি তৈরি করার কাজে হাত লাগাবেন। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রায় 150 গ্রামের মতন গুড়। এখানে আখের গুড় ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর রান্নার পুরো পদ্ধতিটাই কিন্তু আমাদের লো ফ্লেমে করতে হবে, নাহলে গুড় কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। গুড়টা যতক্ষণ গলছে ততক্ষণ আমরা একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এটাতে আমরা গুড়টা চেক করব। এটাকে একটা সাইডে রেখে দিলাম। 3-4 মিনিট পরে দেখবেন গুড়টা এইভাবে ফুটতে শুরু করেছে। আর এর সাইডগুলো কিন্তু সবসময় পরিষ্কার রাখবেন আর এইভাবে মাঝে মাঝে নাড়তে থাকবেন। তো আমরা প্রথম 5 মিনিট পর গুড়টাকে একবার চেক করে নেব জলে ফেলে যে এটা সেট হচ্ছে কিনা। দেখুন গুড়ের কনসিস্টেন্সিটা কিন্তু একদম লিকুইডই আছে, জলের সঙ্গে মিশে যাচ্ছে। এটাকে আমাদের আরো ফোটাতে হবে। এটা টোটাল 10 থেকে 12 মিনিট মতন লাগবে সময় অ্যাপ্রক্সিমেট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু মৌরিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার দিয়ে দেখবেন টেস্টটা একটু অন্যরকম লাগবে খেতে। আমি আরো 3 মিনিট পর একটু চেক করে নিচ্ছি। দেখুন আগের থেকে অনেকটা শেপ আসছে, কিন্তু এখনো নরম আছে। এটাকে আমাদের আরো ফোটাতে হবে। আবার 5 মিনিট পর আমি আবার একটু চেক করে নিচ্ছি। দেখুন অনেকটা শেপ এসছে, কিন্তু এখনো শক্ত হয়নি। আরো 2-3 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা পিনাটটা, দিয়ে আমি সঙ্গে সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমরা যে কাগজটা তৈরি করে রেখেছিলাম সেটাই কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে স্প্রেড করে দিতে হবে, না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এবার আমি একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। এবার এখানে একটা ছুরি নিয়েছি আমি, ছুরিটাতে আমি তেল মাখিয়ে নিচ্ছি, না হলে কিন্তু এটা আটকে যেতে পারে। এবার এই গরম থাকা অবস্থাতেই আমাদের এগুলোকে কেটে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে গেলে আর আমরা এটাকে কাটতে পারবো না। এবার এটাকে পুরোপুরি আমরা ঠান্ডা হতে দেব। দেখুন বাদাম পাটালিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এগুলোকে এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।